প্রিয় বন্ধুরা, চঞ্চল এক্সক্লুসিভ ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে বেশ কিছুদিন আগে সারা ভারত জুড়ে অসম রাইফেলসের তরফ থেকে বেশ কিছু ভ্যাকান্সিতে গ্রুপ বি ও গ্রুপ সি পোস্টে নিয়োগ শুরু হয়েছে। পশ্চিমবঙ্গের জন্য কিন্তু সেখানে আলাদা করে ভ্যাকান্সি রয়েছে। আমি সেই বিষয়টাতে আসবো পুঙ্খানুপুঙ্খভাবে। তা চলো আজকে দেখে নিই কি রয়েছে তোমাদের জন্য। দেখো, অসম রাইফেলস টেকনিক্যাল অ্যান্ড ট্রেডসম্যান এই পোস্টে কিন্তু নিয়োগ হতে চলেছে 2022-এ। এখানে কি বলেছে দেখো, www.assamrifles.gov.in এই ওয়েবসাইটে যদি আমরা ঢুকি তাহলে প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা জানতে পারবো। সেখান থেকেই আমি কিছু বিষয় তোমাদের সামনে তুলে ধরেছি যাতে ফর্ম ফিল আপ করতে তোমাদের সুবিধা হয়। তা বিষয়টা দেখে নাও। ভ্যাকান্সি আছে দেখো টোটাল 1380, অল ইন্ডিয়াতে। ওয়েস্ট বেঙ্গলের জন্য আছে 56। এবার এখানে 11টা পোস্ট আছে কিন্তু এই 11টা পোস্টে যে আলাদা আলাদা ভ্যাকান্সি রয়েছে সেটা আমি একটু স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এরপর আছে দেখো ক্যাটাগরি কি বলছে দেখো, ডিফেন্স জব যেটা গ্রুপ সি আর গ্রুপ বি। আর এজ, এই ফর্মটা ফিল আপ করতে গেলে যে এজের ব্যাপার আছে, কত বয়স লাগবে। দেখো এখানে 11টা পোস্টে আছে, এক একটা পোস্টের জন্য এক এক রকম এজের কথা বলা হয়েছে, কিন্তু সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ কোনটায় 23, কোনটায় 25। তবে এটা জেনারেলদের। আর এসসি এসটি দের আরো 5 বছর এবং ওবিসি দের আরো 3 বছর বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় আছে। এছাড়া যারা এক্স সার্ভিসম্যান আছে তাদেরও কিন্তু ছাড় আছে। এই ছাড়ের ব্যাপারটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। তাহলে তোমরা দেখতে পেলে ছাড়টা। এবার দেখো, এবার অ্যাপ্লিকেশন ডেট মানে কবে থেকে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। অলরেডি ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে, 6/6/2022 থেকে শুরু হয়েছে, চলবে কিন্তু এই মাসের 20 তারিখ পর্যন্ত। এটা কিন্তু ভেরি ভাইটাল, খেয়াল করে নাও। আচ্ছা, এবার তোমরা ফর্ম ফিল আপ করার পর অ্যাডমিট কার্ড সম্ভবত কবে পাবে। দেখো অ্যাডমিট কার্ডের ডেট বলা হয়েছে আগস্ট মাসে, অর্থাৎ 2022-এর আগস্টে তোমরা অ্যাডমিট কার্ড পাবে। আর পরীক্ষা তোমাদের শুরু হবে যে সেপ্টেম্বরের হয়তো 1 তারিখ থেকে। এটা টেন্টেটিভ, চেঞ্জ হলেও কিন্তু এই ডেট চেঞ্জ হতে পারে। যাই হোক, এবার আসবো ফিজ। দেখো গ্রুপ বি পোস্টের জন্য 200 টাকা আর গ্রুপ সি পোস্টের জন্য 100 টাকা করে কিন্তু ফর্ম ফিল আপে লাগবে। তবে এসসি এসটি সব ধরনের মেয়েদের এবং এক্স সার্ভিসম্যান যাদের আছে তাদের কিন্তু এই ফর্ম ফিল আপ করতে কোনো রকম টাকা লাগছে না। এবার আসবো হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন। দেখো এখানে এমপি অর্থাৎ মাধ্যমিক আর এইচএস, এই 11টা পোস্টে কিন্তু বিভিন্ন ক্রাইটেরিয়া রয়েছে। কোনটাতে মাধ্যমিক পাস, কোনটাতে এইচএস পাস, কোনটাতে মাধ্যমিক পাসের সঙ্গে আইটিআই চেয়েছে। এবার এটা তোমরা একটুখানি দেখে নাও, আমি স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি। এই এডুকেশনাল কোয়ালিফিকেশনটা বিভিন্ন পোস্টের জন্য কিন্তু বিভিন্ন, সুতরাং ভালো করে নিজেরাই দেখে নাও, কারণ আমি টোটালটা পড়ে বলতে গেলে তোমাদের কিন্তু ভিডিওর লেন্থ অনেক বেড়ে যাবে। এরপর যেটা আসবো সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে সিলেকশন প্রসেস। দেখো বোর্ডের উপর হয়তো লাইট করছে, বোঝা যাচ্ছে না, তার জন্য আমি বলে দিচ্ছি এটা সিলেকশন প্রসেস। এই সিলেকশন প্রসেসে টোটাল বেশ কয়েকটা ধাপ আছে। প্রথম হচ্ছে দেখো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, তারপর আসবে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপর রিটেন এক্সাম, তারপর স্কিল টেস্ট, তারপর মেডিকেল টেস্ট। এইভাবে তুমি কিন্তু পরপর ধাপগুলো উতরালে চাকরিটা পাবে। তার প্রথমেই আসবে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, অর্থাৎ শারীরিক মাপজোক, কত হাইট, কত চেস্ট, এগুলো কিন্তু আলাদা করে বলা আছে, বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন। এরপর আসছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, এটা হচ্ছে কিন্তু মাঠে যে দৌড়ানোর কথা বলা হয়েছে সেটা। এবার কাদের কথা বলা হয়েছে একটুখানি দেখে নাও। দেখো যারা ছেলে আছো তাদের হচ্ছে 5 কিমি 24 মিনিটে দৌড়াতে হবে, আর যারা মেয়ে আছো তাদের 1.6 কিমি 8.5 মিনিটে দৌড়াতে হবে। তাহলে তোমরা কিন্তু নিজেরাই ব্যাপারটা বুঝতে পারলে। তাহলে তুমি ফিজিক্যাল টেস্টে যদি উতরে যাও, তারপর তোমার নিয়ে হবে রিটিন টেস্ট। এখানে এই রিটিন টেস্টে কিন্তু 100 নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে 2 ঘন্টা। এমসিকিউ টাইপের পরীক্ষা হবে, 25 নম্বর করে 4টে পার্ট থাকবে, কিন্তু 4×100। এই 4টে পার্টের মধ্যে কি কি থাকবে, 4টে পার্টের মধ্যে দেখো প্রথমে থাকবে তোমার ম্যাথ, তারপরে ইংলিশ, জিআই আর জিকে, 4×100। 2 ঘন্টা কিন্তু তোমার সময় নেবে। এই পরীক্ষাটা তুমি যদি ঠিকঠাক দাও আর তুমি যদি জেনারেল হও এবং 35% যদি পাও তাহলে কিন্তু তুমি পাস করে যাবে। আর রিজার্ভ ক্যান্ডিডেট যারা রয়েছে তারা যদি 33% পায় তাহলে কিন্তু তারা পাস করে যাবে। তাহলে ম্যাথ, জিআই, জিকে আর ইংলিশ একটু ভালো করে এখন থেকে প্র্যাকটিস করা শুরু করো। এরপর আসবে স্কিল টেস্ট। দেখো এটা কিন্তু সব গ্রুপের জন্য না, কোন এই যে 11টা পোস্ট আছে, কোন পোস্টের জন্য তোমাদের স্কিল টেস্টের জন্য ডাকা হবে। এবার স্কিল টেস্টের পর থাকবে মেডিকেল টেস্ট লাস্টে। এখানে কিন্তু ছেলে মেয়ে প্রত্যেকের কিন্তু মেডিকেল টেস্ট নেওয়া হবে। এবার যে ভ্যাকান্সি গুলোর কথা বলা হচ্ছে 11টা পোস্ট, সেখানে কিন্তু প্রচুর ছেলে মেয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সুতরাং ভালো করে একটুখানি দেখে নাও বিষয়টা, কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। এই তো গেল টোটাল বিষয়টা। এরপর ফর্ম ফিল আপটা কিভাবে করবে সেটাও আমি কিন্তু বলে দিয়েছি।
বেশ কয়েকটা ধাপে ধাপে বলেছি, একটুখানি ফলো করো। দেখো অ্যাপ্লাই প্রসেস অর্থাৎ কিভাবে ফর্মটা ফিল আপ শুরু করবে। প্রথমেই তোমাদেরকে যেতে হবে www.assamrifles.gov.in, এখানে ক্লিক করলে তোমাদের কিন্তু একটা নতুন উইন্ডো ওপেন হবে। সেখানে রিক্রুটমেন্ট বলে একটা জায়গা থাকবে, লেখা থাকবে। সেই রিক্রুটমেন্টে তুমি যদি ক্লিক করো তাহলে যে পেজটা খুলবে সেখানে লেখা থাকবে অসম রাইফেলস টেকনিক্যাল এন্ড ট্রেডসম্যান 2022। এখানে তুমি যদি ক্লিক করো তাহলে কি হবে, তোমার সামনে একটা ফর্ম ওপেন হবে, তুমি ফর্মটা ধীরে সুস্থে ফিল আপ করবে। এই ফর্মটা ফিল আপ করার সময় তোমাকে কিন্তু কিছু ডকুমেন্টস যেগুলো চাইছে ওখানে, তোমার ফটো, পাসপোর্ট সাইজের আর সিগনেচার, ওটা কিন্তু আগে থেকে স্ক্যান করে রেখে দেবে। ফর্ম ফিল আপের সাথে তোমাকে কি করতে হবে, দেখো অ্যাটাচ দা স্ক্যান কপি, ওই যে স্ক্যান করে রাখা কপিগুলো তুমি কিন্তু অ্যাটাচ করে দেবে ফর্ম ফিল আপের সাথে সাথে। এরপর তুমি সাবমিট করবে, আর তার সাথে সাথে তোমাকে কিন্তু অনলাইনে টাকাটা পেড করে দিতে হবে যাদেরকে পেড করার দরকার। ওখানে কিন্তু একটা এসবিআই এর নম্বর দেওয়া আছে, অ্যাকাউন্ট নম্বর, ওখানে গিয়ে তোমাকে কিন্তু পেড করতে হবে। এরপর টোটাল প্রসেসটা যেই হয়ে গেল, তুমি তখন ওই যে ফর্মটা ফিল আপ করলে তার কিন্তু মনে করে অবশ্যই একটা প্রিন্ট আউট নিয়ে নেবে এবং ওটা কাছে রাখবে। আর এই যে টোটাল প্রসেসটা হয়ে গেল, তারপর তুমি মোটামুটি ভাবে আগস্ট মাসে অ্যাডমিট পাবে, আর তোমার যাবতীয় যা টেস্ট শুরু হবে কিন্তু সেপ্টেম্বরের প্রথম থেকেই। এরপরও তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবে। এরপর থেকে প্রত্যেকটা ভিডিও আমি আরো সুন্দর করে তোমাদের সামনে বুঝিয়ে উপস্থাপন করব যাতে তোমাদের সুবিধা হয়। যারা নতুন তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলের সাথে থাকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পুরোনোদের নতুন করে কিছু বলার নেই, তারা তো অবশ্যই সাথে আছোই, আমিও তোমাদের সাথে থাকবো। কথা দিচ্ছি, আজ এটুকুই, টাটা।